ফজর পর সূরা হাশরের শেষ 3 আয়াত তেলাওয়াতের বিধান কি? ফজর পর সূরা হাশরের শেষ 3 আয়াতের বিভিন্ন ফজিলত বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে। যেমন যে ব্যক্তি ফজর পরে তেলাওয়াত করে সন্ধ্যার পরে এই সূরা হাশরের শেষ 3 আয়াত তেলাওয়াত করে, তার জন্য দিনভর অথবা রাতভর 70,000 ফেরেশতা রহমতের দোয়া করতে থাকেন আল্লাহ তাআলার কাছে। এই হাদিসের সনদ দিয়ে মুহাদ্দিসদের অনেকেই আপত্তি তুলেছেন। সম্ভবত আমি যদি ভুল না করে থাকি ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ আপত্তি তুলেছেন। অর্থাৎ এই সনদটি সম্পর্কে তারা বলেছেন এটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয়, বরং এটি দুর্বল সূত্রে পরিণত, তবে একেবারে ভিত্তিহীন নয়। অথবা এটার উপরে কেউ আমল করলে সেটাকে নিয়ে ট্রল করা অথবা সেটাকে মানে জাল হাদিসের উপর আমল করার মতো, ভিত্তিহীন কথার উপর আমল করার মতো করে ট্রল করার কোনো সুযোগ নেই। দঈফ হাদিসের উপরে যদি কেউ আমল করেন তাহলে সেক্ষেত্রে সেটাকে যদি জাল হাদিসের উপর আমল করার মতো করে আমরা আচরণ করি বা মন্তব্যরা সেরকম করি তাহলে সেটা সীমালঙ্ঘন হবে, এতে কোনো সন্দেহ নেই।